খুব বেশি হয়ে গিয়েছে। পথ চলতে বড্ড কষ্ট হচ্ছে। কথায় কথায় রাতও তো কম হলো না। আরে, এটা তো সেই গাবতলা, মানে ঘর এখনো অর্ধেক পথ দূরে আছে। ওটা কি? হ্যাঁ, আরে, লাল পেরে সাদা শাড়ি পরে কে যেন ওখানে। হ্যাঁ, চেনা চেনা মনে হচ্ছে যেন। এ তো ঘোষালের বৌমা, তাই না? হ্যাঁ, এত দূর থেকে তো তাই ঠাওর হচ্ছে। বৌমা, ও বৌমা, বৌমা, আরে এত রাতে এই গাবতলায় কি করছো বৌমা? না, ব্যাপারটা তো ভালো ঠেকছে না। আর একবার বরঞ্চ ঘোষাল বাড়ি গিয়ে দেখি। আরে কি হে ষষ্ঠী, ফিরে এলে যে? রাতে থাকবে নাকি এখানে, নাকি ভুলে কিছু ফেলে গিয়েছো? আগে কর্তা, আপনার বৌমাকে ওই গাবতলায় দেখলাম। আমার বৌমাকে গাবতলায় দেখলে? কই, সে তো ছেলে নিয়ে কখন ঘরে ঘুমিয়ে পড়েছে, আর সারাদিন যা ধকল গেছে। আচ্ছা ষষ্ঠী, তোমার চোখগুলো অমন লাল দেখাচ্ছে কেন? হ্যাঁ, না না, ও কিছু না, ও কিছু না। আমি বরঞ্চ যাই কর্তা এখন। হ্যাঁ, আসলে ক্লান্তিতে চোখে মনে হয় ঘুম জড়িয়ে এসেছিল, তাই এমন ভুল দেখেছি। আমি যাই কর্তা, হ্যাঁ আমি যাই। সর্বনাশ হয়েছে গিন্নি। কি হয়েছে তোমার? চোখ দুটো অমন লাল দেখাচ্ছে কেন গো? বাবা, ও বাবা, তুমি ধুতির কাছে শটকা মারতে ভুলে যাওনি তো? আরে ভুলেছি বলেই তো ডাকিনিটা ওই ঘোষালের বৌমার ছদ্মবেশে। কি অলক্ষণে কথা গো! চুপকার মুখ পরে তার স্বামীকে অনেক অনেক বারণ করেছিলাম, সে আমার কোনো কথা শোনেনি। এখন বাবা, ও বাবা, বাবা, বিষ্টু, বিষ্টু বাবা, তুই আর দেরি করিস না, তুই আর দেরি করিস না। তোকে যা শিখিয়েছি কাজে লাগা। তাড়াতাড়ি, তুই তাড়াতাড়ি যা। সাবধান, সাবধান পুটকে ছোড়া, আমায় চটাসনি। আমায় চটালে তোর অবস্থা তোর বাপের মতো হবে। প্রথমে হোমাগ্নি জ্বালাবি, তারপর আসন করে যজ্ঞে বসে এক মনে কৃত্যা রাক্ষসীকে ডাকবি। ঝং পং, ঝং পং, হা, কৃত্তা কৃত্তা, হা হা। তোর তোর এত বড় সাহস! ডাকিনি, শয়তানি, এবার তুই আমার হাতে মরবি। পালা, পালা, পালাবো না। মার, মার তাহলে, আমার হাতে মার। হা, আমার কাজ শেষ, আমি আসি তাহলে। অনেক অনেক ধন্যবাদ তোমাকে। গিন্নি,
বিষ্টু, তোরা সব ঠিক আছিস তো? হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে গো। তোমার ছেলে ওঝাবিদ্যে শিখে গেছে। তাহলে তাহলে গিন্নি, আমি ওকে শিক্ষে দিয়ে ভুল করে নি বলো কি? তা বটে। আয় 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 বাছা, আমার বুকে আয় বাছা। আজ আজ আর আজ আর আমার কোনো দুশ্চিন্তে নেই রে। তোর শিক্ষে আজকে সার্থক। এরপর ষষ্ঠী আর বিষ্টু দুজনে মিলে প্রেতাত্মাদের এমন সাজা দিতে থাকে, ওরা আর গায়ের ত্রিসীমানায় থাকে না। আমার কথাটি ফুরলো, লুটে গাছটি মুড়লো।